আমাদের বাড়ির টিয়া পাখি দেখুন ভাত খাচ্ছে, সব খায়, মাছ মাংস যা দিবা সব খায় নেবে এই টিয়া পাখি। ভাত খাচ্ছে দেখেছো কি সুন্দর করে? এটা আমাদের বাড়ির টিয়া পাখি, ওর নাম মিঠু। সেই ছোট্টবেলার মিঠুর ছবি ভাত ছেড়েছি আর এই এখন ছাড়ছি। আমাদের মিঠু, মিঠু এটা কথা বলতে পারে বন্ধুরা, হাসে খেক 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 করে।